এক্সকিউজ মি, পাহাড়তলির লাস্ট ট্রেনটা কয়টায় বলতে পারেন? আমার জানা মতে রাত ৯টা ৪৫ আরও একটি আছে। আপনি, মানে তুমি অপু না? হুম। কত বছর পর তোমাকে, মানে কেমন আছো, যাচ্ছ কোথায়? সে কি দাড়ি রেখেছো দেখছি, চুলগুলো তো দেখছি কাশফুলের মতো বানিয়ে ফেলেছো। চেহারার চেহারার কি হাল করেছো? ময়লা চাদর, দাগ লাগা পাঞ্জাবি। তুমি তুমি কি এখনো সেই অগোছালোই রয়েছো? ও মা, আবার সিগারেটও ধরেছো দেখছি। কোনো কালে কি মানুষ ঠিক হয় না? নাকি তুমি প্রতিজ্ঞাই করেছো যে সারা জীবন এলোমেলো থেকে কাছের মানুষগুলোকে কষ্ট দেবে? মেয়েটিকে? ও ও আমার মেয়ে দৃপ্তি। ভারী মিষ্টি। যাচ্ছ কোথায়? না, যাচ্ছি না। কেমন আছো তুমি? ঘর ছেড়েছি, মানুষ ছেড়েছি, ভালোবাসা ছেড়েছি। এখন তো ভালো না থেকে উপায় নেই, শুধু ছাড়তে পারেনি মায়া। মায়া খুবই খারাপ জিনিস। তুমি তো পাকা গিন্নি হয়ে গেছো দেখছি। লম্বা চুল, শাড়ি, শাল, কি চমৎকার মানিয়েছে তোমাকে। অথচ এই চুল নিয়ে কত ঝগড়া হতো আমাদের, বলো। আমি চাইতাম তোমার চুলে মেঘ ঢেকে যাক, আর তুমি রাখতে কাঁদ অবধি। তোমার মনে আছে একবার নীল রঙের একটা শাড়ি এনেছিলাম বাড়িতে? সেই নিয়ে শিশুদের মতো তোমার কি রাগ, শাড়ি পরলে নাকি তোমাকে মহিলা মহিলা লাগে। মনে আছে মাহিনের বিয়েতে যাওয়ার সময় আমি শাল পরেছিলাম বলে কি কাণ্ড টানে করেছিলে তুমি? তোমার অভ্যাসটা আর চেঞ্জ হলো না, না? সেই আগের মতোই, কেবল আমার দোষ ধরা। একবার জিজ্ঞাসাও করলে না কেমন আছি আমি। কেমন আছো এটা একটা ঠুনকো কথা। ভালো কেউ কোথাও নেই। ভালো থাকা কি এতই সহজ? তোমার হাজবেন্ড এসেছে নাকি তোমরা একাই? না, ও আসেনি। আব্বার শরীর খারাপ, আমি আর তৃপ্তি এলাম। শীত তো পড়েনি। শাল পরে আছো যে? যার জীবন থেকে চিরতরে বসন্ত চলে যায়, তার সারা বছরই শীত, সারা বছরই খরা। সব কেমন চোখের পলকে এলোমেলো হয়ে গেল বলো। কত কিছুই না সহ্য করেছি, কেবল তোমার সাথে সারাটা জীবন কাটাবো বলে। কেন কোনো কিছুই হলো না বলতে পারো? আমার সবই তো ভুল ছিল না বলো? এখনো জীবন কেটেই যাচ্ছে, তবে তবে সেটা অন্য কোনোভাবে, অন্য কোনোখানে। এসবের কি কোনো উত্তর আছে তোমার কাছে? কত কিছুরই তো উত্তর নেই। উত্তর খুঁজতে গিয়েই তো নিজের তৈরি পথ থেকে ছিটকে পড়ে গেছি গহীন বালুর চরে। এখন আর উত্তর দক্ষিণ কোনো কিছুতেই কিছু যায় আসে না। এ তো আর কটা দিন, তারপরই তো নবরূপে আদিম যাত্রা। সে জগতে কে, কি, কেন, এসবের কোনো মূল্য নেই। বিয়ে করলে না আর? ওসব আগেও আমাকে দিয়ে হয়নি, এখনো হবে না। সংসারের আমি কিছু বুঝি না। এত অগোছালো মানুষের ওইসবে না যাওয়াই শ্রেয়। তাছাড়া যার উপর ভরসা করে নিজেকে ছেড়ে দিয়েছিলাম সেই তো ভার বইতে পারেনি। কবি ভাব ছেড়ে এবার মানুষ হও। জীবন খুবই ছোট। তোমার ভাষায় এই তো আর কটা দিন। বিয়ে করে এবার একটা সংসার পাতো। তুমি ভালো আছো শুনলে আমার থেকে কে বেশি খুশি হবে বলো? মানুষ বাঁচে কয়দিন। আমায় দেখো, কি সুন্দর সংসারী হয়ে গেছি। আমাদের হিসেবটা কেন মেলেনি সেটা আমি জানি না, তবে তোমার জন্য আমার বড্ড মায়া হয় জানো। নিজেকে খুব অপরাধী মনে হয়। মনে হয় আমার জন্যই আজ তোমার এই পরিণতি। প্লিজ দয়া করে আমাকে এই অনুশোচনা থেকে মুক্তি দাও। একটা ঘর, সন্ধেবেলায় সেই ঘরের প্রদীপ জ্বালিয়ে কারো অপেক্ষা, ক্লান্ত শরীরে তোমার এলিয়ে পড়া চাঁদের মতো ছোট্ট শিশুর হামাগুড়ি। প্লিজ অপু, নিজেকে একটু গোছাও। তোমার কাছে ক্ষমা আমি চাইব না। কার দোষ বেশি ছিল সেই হিসেবও মিলাবো না। কেউ না জানুক
তুমি তো জানো আমি আমার এক জীবনে তোমায় কতটা ভালোবেসেছিলাম। আমার স্বপ্নগুলো ছিল শিমুল তুলোর মতন। সংগ্রহের অভাবে শিমুল ফেটে বাতাসে উড়ে গিয়েছে তুলোগুলো। সময় মতো তুমি যদি আমায় ধরতে, আজ আমারও একটা সুবিশাল আকাশ থাকতো। আকাশে প্রতি পূর্ণিমায় ভুবন ভোলানো এক ফালি চাঁদ উঠত। সেই চাঁদের আলো পড়ত তোমার সেই কল্পনার পরীর দিঘিতে। জলজ্যোৎস্নার খেলায় আমি ভেসে যেতাম দূরে, বহু দূরে। তুমি আমার কোলে মাথা রেখে গাইতে জলজ্যোৎস্নার গান। কিছুই তো হলো না। সময় আজ আমাকে অপরাধী করেছে। আসলেই কি আমি অপরাধী, নাকি নাকি তোমারও কোনো দোষ ছিল? সেই হিসেব মিলিয়ে এখন আর কি হবে? চলে গেছে যে সময়, তা তো আর ফেরানো যায় না। তোমায় দেখে বেশ ভালো লাগছে। যেখানেই থাকো ভালো আছো, এই তো চাওয়া। অপু, হুম? অপু তুমি কাঁদছো? কই না তো। আমি কাঁদছি। ট্রেন চলে এসেছে। আমাকে আমাকে যেতে হবে। এবার আছেই কিছুদিন। পাহাড়তলি আসবে? বলতে বলতে নবনী এগুচ্ছে। আমি তাকিয়ে আছি ছোট্ট মেয়েটির দিকে। কি স্নিগ্ধ আর মায়াকারা চেহারা মেয়েটার। নবনী বলেছিল শীত নামেনি, কিন্তু আমার শরীরে হাড় কাঁপানো শীত। মনে হচ্ছে ঠান্ডায় আমি জমে যাচ্ছি। নবনীর মেয়েটা এত মিষ্টি যে একটু ছুঁয়ে দেখার ইচ্ছে ছিল, কিন্তু কোনো এক অজানা ভয়ে মেয়েটিকে কাছে ডাকার সাহস করতে পারলাম না। অজগরের মতো ট্রেনটি ধীরে ধীরে চোখ সীমানার বাইরে মিলিয়ে গেল। এক ফালি চাঁদের আলো এসে পড়ল প্ল্যাটফর্মে। আমি বসেই রইলাম শেষ ট্রেনের আশায়। আমার অপেক্ষার প্রহর যে শেষ হবার নয়। আমার আধার ঘরে জ্বলছে বাতি,